নিউরোথেরাপিস্ট। আজকে যে ভিডিওটা আমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে ইলেকট্রিক ওয়েভ। নিউরোথেরাপি গুরুজি একটা অনবদ্য পয়েন্ট। যাদের ধরুন লাং ডিজিজ বা লাংসের মধ্যে প্রচুর কফ জমে গেছে, ব্রঙ্কাইটিস, অ্যাসমা, কক্স অ্যান্ড কোল্ড, বুকের মধ্যে এভরিথিং প্রবলেমের জন্য আমরা এই ইলেকট্রিক ওয়েভটা ইউজ করব। কীভাবে দেবো এটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে মেডুলা পয়েন্ট, এইখান থেকে তো এটা তো মেডুলা, মেডুলার ঠিক উপরে থাকে ইলেকট্রিক ওয়েভ। কিরম দিতে হবে, এই হাত রাখতে হবে, রবার নিলাম, রবার নিয়ে ঠিক হাতটা এইভাবে রাখতে হবে। এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 হয়ে গেল। ঠিক এটা লেফট সাইড হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এইভাবে আপনারা 3বার দেবেন, দেখবেন লাংসের যে কোনো প্রবলেমে খুব সহজে মুক্তি পাওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যত খুশি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।